হ্যালো গাইস, তো তোমাদেরকে একটা ভালো গেম দেখানোর জন্য এই ভিডিওটা দিচ্ছি। তো এই গেমটা খুবই ভালো, আমার ভালো লেগেছে তাই তোমাদেরকে শেয়ার করছি। তোমরা এই গেমটা ডাউনলোড করতে পারো প্লে স্টোরে গিয়ে। আমি তোমাদেরকে গেমের নাম বলে দেবো, তো তোমরা সেটা যেয়ে ডাউনলোড করতে পারো, ঠিক আছে? তো দেখো এইখানে একটা গাড়ি আছে, তো এই গাড়িটা তুমি অন্যান্য চেঞ্জ করতে পারো। এইখানের মধ্যে 4x4 হবে। দেখো মাহিন্দ্রা থারও রয়েছে, দেখো তোমাদেরকে মাহিন্দ্রা থারটা দিয়ে করে দিই। দেখো এইখানে 4টা অপশন রয়েছে, তো তোমাদেরকে ফার্স্ট এডটা খেলে এই 3টে ফার্স্টে তোমাদেরকে এটা দেখিয়ে দিই গেমটা কীভাবে খেলতে হয়। মিশন বা অন্যান্য হলুদ নীল বলগুলো কীভাবে নিয়ে কি হয়। দেখো এই নীল বলগুলো রয়েছে, দেখতে পাচ্ছ আমরা এখানে কয়েন নিচ্ছি, ঠিক আছে? কয়েন বলতে দেখো এখানে দেখো দেখতে পাচ্ছ, দাঁড়া দেখো এইখানে দেখো কয়েনের অপশান রয়েছে। তো এইখানে দেখবে দেখো এখানে কয়েনগুলো বাড়বে, ঠিক আছে? তোমরা দেখো মাইন্ডে থাকে তো 4x4 সিঙ্গেল হয়। তো এইখানে দেখো দেখিয়ে দিই তোমাদেরকে, এই জায়গাটা দেখো এখানে 3টে চাকার মতন রয়েছে, ঠিক আছে? এইখানে একটা দেখো 3টে মানে যে গাড়ির ওই তলাটা হয় না, তলাটা এই তলাটাকে কন্ট্রোল করবে, তো ঠিক আছে? তো আমরা এখানে 4x4 করার জন্যে এই স্পিডটাকে দিয়ে দেবো, যাতে এটা সিঙ্গেল হয়ে গেল, ঠিক আছে? তো ওইখানে যদি আমি উঠতে চাই সিঙ্গেল উঠবে না, তো ইঞ্জিনে চার্জ করবো সিঙ্গেল তুলতে গেলে। আর ইঞ্জিনে চার্জ করলে ইঞ্জিন বেশিক্ষণ খারাপ হয়ে যাবে, দেখো ধোঁয়া যাচ্ছে ইঞ্জিন থেকে। তো আমরা 4x4 করে দেবো, আর ধোঁয়া যাবে না, কিন্তু এবার পাহাড়ে উঠে যাবে, বুঝছো? যদি এখনই ধোঁয়া বেরোয় তাহলে তোমরা এই নিচের চাকার স্কোয়ারটা তোমরা অন করে দেবে। তো এই হলুদগুলো নিলে কী হয় তোমাদেরকে বলে দিচ্ছি। এই হলুদগুলো নিলে 100 করে পয়েন্ট পাবে। নীলগুলো নিলে তোমরা 105, আর 100 করে নিলে তোমরা পাবে, এই হলুদ বলগুলো নিলে তোমরা পাবে 100। তো চলো আমরা 4x4 করি। হলুদ হয়ে গেছে গাড়িটাতে, তো ওগুলো হওয়ার কারণ মানে এই দেখো ইঞ্জিনটাকে আঘাত লাগানো, গাড়িতে যদি একটা ধাক্কা লাগানো হচ্ছে সেইভাবে এই গাড়িটাতে আঘাত হচ্ছে। সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, কমেন্ট শেয়ার করবে। তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক ধরনের কাদা, এখানে তোমরা গাড়ি ফেসে যাবে। কিন্তু এখানে যদি সিঙ্গেল দাও কিন্তু তুমি গাড়িটা তুলতে পারবে না, এখানে 4x4 দিতে হবে। আর এটা দিয়ে দিতে পারবে প্রবলেম, আমি চলে যাবো। সিঙ্গেল করবে না, সিঙ্গেল না করে দিই। 4x4 দেখতে পাচ্ছি স্ক্রিনে উঠে যাচ্ছে, 4x4 দেখো রেড এগুলো চলে যাচ্ছে, ভালো আছে। যারা খেলতে যাও ওর নাম আমি দিয়ে দেবো, প্লে স্টোরে ডাউনলোড করতে পারো।
জলে ডুবে যায় তো তোমরা আবার ব্যবসা করে চলে আসতে পারবে। কিন্তু জলে যদি পড়ে যায় তাহলে কিন্তু তোমরা আর গাড়ি চালাতে পারবে না। তুমি চালাতে পারবে না মানে ওই ম্যাচটা চালাতে পারবে না, তোমার কাছে নতুন ম্যাচ দেওয়া হবে। তো নতুন ম্যাচটি খেলা যাক। ওই দেখো স্টার্ট বলতে বলে তারাও তোমাদেরকে আর একবার দেখতে স্টার্ট করতে পারে। এখানে 10 ক্লিয়ার মানে আছে, দেখে নাও 110টা দিয়েছে, 110টা দিয়েছে, ঠিক আছে। এবারে তোমাদের 110টার মধ্যে এই যে হুলিগুলো রয়েছে এইগুলোকে তোমাদেরকে পার করতে হবে 110টা, ঠিক আছে। একটা পয়েন্ট 10টা করে নেবে। আর নীলগুলো নিলে তোমাদের পড়বে নীলগুলো নিলে তোমার 20 করে পড়বে, ঠিক আছে, 20 করে পড়বে। আর যদি স্টার বাড়াতে চাও তো তোমাদেরকে আরও স্পিড করতে হবে, ঠিক আছে। স্পিড বলতে দেখো তোমাদের এই স্টার রয়েছে, যারা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এখানে তোমাদের স্টার রয়েছে। এই 3টে স্টার নিতে গেলে তোমাকে এইটুকু মধ্যে করে দিতে হবে সব কটা কমপ্লিট, ঠিক আছে। আর তোমরা 2টো স্টার নিতে চাও তাহলে এই 2 ঘরের মধ্যে করে দিতে হবে কমপ্লিট। আমার তো প্রত্যেকবারে একটাই হয়, তো আমি চেষ্টা করবো গেমটা খেলার জন্য। তো আমি খেলবো না, এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন বাই। তো এরকম একটা ভিডিও নিতে চাইলে দেখতে চাইলে তোমরা প্লিজ ভিডিওটাকে সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশন অন করে রাখবে। তো গুড বাই, আবার দেখা আছে নেক্সট ভিডিওতে।